প্রজনন হলো যে জৈবিক প্রক্রিয়ায় কোনো জীব তার নিজের অনুরূপ বংশধর সৃষ্টি করে, নিজের অনুরূপ বংশধর সৃষ্টি করে। এখানে যদি আমরা প্রশ্ন করি যে নিজের অনুরূপ এই কথাটা দ্বারা কি বোঝালো, এটা তো এটাই বোঝায় যে যে জীব তার বংশধরটা তো তার মতোই হবে। একটা গরু তার বাচ্চা সেটাও গরু, গরুর বাচ্চা গরু, ছাগলের বাচ্চা ছাগল, ছাগলের বাচ্চাটা তো ছাগলের মতোই হবে, গরুর বাচ্চাটা তো গরুর মতোই হবে। তাহলে প্রতিরূপ নিজের মতো করে নিজের মতোই তৈরি করবে, এই ঘটনাটার নাম হলো প্রজনন। এখন এই প্রজননটা জীবের যত পৃথিবীতে যত জীব আছে আমরা বলেছি যে প্রত্যেকটা জীবেরই একটা বৈশিষ্ট্য হবে প্রজনন, সে করতেই পারবে, কিন্তু এই প্রজননটা সকল জীব একইভাবে সম্পন্ন করে না। নিজের বংশধর তৈরি করার এই কাজটা সকল জীবে একই রকমভাবে হয় না। প্রজনন ইংরেজি হলো রিপ্রোডাকশন, রিপ্রোডাকশন। এখন এই রিপ্রোডাকশনটা আমরা দুই ভাগে ভাগ করব। রিপ্রোডাকশন, CTION, রিপ্রোডাকশন। এই রিপ্রোডাকশনটাকে আমরা দুই ভাগে ভাগ করব। দুই ভাগে ভাগ করব। কিভাবে দুই ভাগে ভাগ করব? একটা প্রজননের নাম যৌন প্রজনন, আর একটা প্রজনন অযৌন প্রজনন। এই যে প্রজননটাকে দুই ভাগে ভাগ করা হলো, যৌন অযৌন, এটা কিসের ভিত্তিতে বা কেন বলা হলো? যৌন প্রজনন বলতে কি বোঝায়? এটা উত্তর দেওয়ার আগে আমি তোমাদের কাছ থেকে একটা প্রশ্নের উত্তর চাই। সেটা হলো, নিশ্চয়ই তোমরা এতক্ষণে জেনে গেছো যে জীব দেহে যত কোষ আছে, জীবের যত কোষ আছে, জীব গঠনকারী বা জীবের জীবনে যত কোষ আছে, সেই কোষগুলোকে দুই ভাগে ভাগ করা হয় তার কাজের ভিত্তিতে। জীব কোষ কাজের ভিত্তিতে দুই প্রকার। একটা কোষের নাম দেহ কোষ, আরেকটার নাম জনন কোষ। তা যে কোষ দেহ গঠন করে, তোমরা জানো যে কোষ দেহ গঠন করে তার নাম দেহ কোষ। উদ্ভিদের দেহ গঠনকারী কোষ দেহ কোষ, প্রাণীর দেহ গঠনকারী কোষ দেহ কোষ। তাহলে দেহ কোষ দেহ গঠন করে। আরেকটা কোষ যে আছে নাম জনন কোষ। সেই জনন কোষ কি করে? জনন কোষ প্রজননে অংশগ্রহণ করে। বিষয়টা এখানেই আমাদের বুঝতে হবে যে প্রজননে অংশগ্রহণ করে যে কোষ তাকে বলা হয় জনন কোষ। তাহলে সেই প্রজননে অংশগ্রহণকারী কোষ জনন কোষ এরা কত ধরনের? এরা কি সব একই রকম না দুই ধরনের? প্রজননে অংশগ্রহণকারী কোষগুলো দুই প্রকার। আমাদের জানতে হবে যে প্রজননে অংশগ্রহণকারী কোষগুলি দুই প্রকার। আমরা একটু খেয়াল করি যে এইরকম একটা কোষ, এরকম একটা কোষ, যে কোষটার ভিতরে একটা এরকম চলার মতো একটা অংশ বা একটা গঠন থাকে, যেটার সাহায্যে সে চলতে পারে, এরকম লেজের মতো একটা গঠন থাকে যেটার সাহায্যে সে চলে। তাহলে এই কোষটার নাম কি? আমরা যদি একটু জানার চেষ্টা করি কোষটার নাম কি। এই কোষটার নাম শুক্রাণু। এটা জনন কোষ, শুক্রাণু। এখন এই শুক্রাণুর সাথে আছে আরেকটা মিলনের জন্য আরেকটা কোষ আছে যেটার নাম হলো ডিম্বাণু। তাহলে এই শুক্রাণু আর ডিম্বাণু এই দুই ধরনের কোষ, এরা হলো জনন কোষ। এরা জনন কোষ। এরা কি সমধর্মী না বিপরীতধর্মী? আমরা জানি যে এই দুইটা কোষ শুক্রাণু এবং ডিম্বাণু এরা হলো বিপরীতধর্মী। শুক্রাণু এবং ডিম্বাণু বিপরীতধর্মী কোষ। মানে কি? শুক্রাণু আসে পিতার দেহ থেকে, ডিম্বাণু আসে মাতার দেহ থেকে। কোনো জীবের পিতার দেহে উৎপন্ন হয় শুক্রাণু, মাতার দেহে উৎপন্ন হয় ডিম্বাণু। তাহলে এই শুক্রাণু এবং ডিম্বাণু এই দুইটা কোষ যখন মিলিত হয়, শুক্রাণুর সাথে ডিম্বাণুর সাথে যখন শুক্রাণু মিলিত হয়, তখন যে কোষটা উৎপন্ন হয় এটাকে বলা হয় জাইগোট। শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হয়, তৈরি হয় জাইগোট। একটু খেয়াল করার বিষয় যে আমরা এর আগেই জেনে গেছি যে যে জীবের যে কোষের মধ্যে এক সেট ক্রোমোজোম থাকে তাকে বলা হয় হ্যাপ্লয়েড কোষ। আমাদের এই শুক্রাণু এটা একটা হ্যাপ্লয়েড কোষ। কেন? কারণ এর নিউক্লিয়াসের মধ্যে এক সেট ক্রোমোজোম থাকে, অর্থাৎ 23টা ক্রোমোজোম থাকে। এই ডিম্বাণুটা সেও হ্যাপ্লয়েড কোষ, কারণ তার মধ্যে এক সেট ক্রোমোজোম থাকে, এক সেট ক্রোমোজোম থাকে। তাহলে শুক্রাণু যখন ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন এই এক সেট আর এক সেট মিলে এই জাইগোটের নিউক্লিয়াসের মধ্যে হয় 2 সেট ক্রোমোজোম।
2 সেট ক্রোমোজোম। তাহলে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের মাধ্যমে উৎপন্ন হলো জাইগোট, আর এই জাইগোটটা এখন বিভাজিত হয়ে একটা জীবের দেহকে তৈরি করে, মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে এর দেহটা এখন তৈরি হবে, জীবের দেহটা তৈরি হবে, সেটা উদ্ভিদের দেহ হোক প্রাণীর দেহ হোক। এখন এই যে শুক্রাণু এবং ডিম্বাণু এরা তো জনন কোষ, আর এদের মিলনের মাধ্যমে একটা জীব তৈরি হবে, জীবের প্রজনন সম্পন্ন হবে। তাহলে এই প্রজননটার নাম হবে যৌন প্রজনন। যৌন প্রজনন, তাহলে যৌন প্রজনন যেটাকে বলা হয় সেক্সুয়াল রিপ্রোডাকশন, যৌন এই যে রিপ্রোডাকশন এটা সেক্সুয়াল এবং অ্যাসেক্সুয়াল, যৌন এবং অযৌন। তাহলে এই রিপ্রোডাকশনটাকে যদি আমরা দুই ভাগে ভাগ করি, একটা হলো সেক্সুয়াল, এটা হলো যৌন প্রজনন, আর একটা নাম হবে অ্যাসেক্সুয়াল, অ্যাসেক্সুয়াল অযৌন প্রজনন। তাহলে সেক্সুয়াল কোনটা? সেক্সুয়াল প্রজনন কোনটা? সেক্সুয়াল প্রজনন হলো যেই প্রজননে এই শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটবে, অর্থাৎ দুই প্রকার জনন কোষের মিলনের মাধ্যমে যে প্রজননটা হবে সেটা হবে যৌন প্রজনন। এখানে একটা জিনিস ভুল হয়ে যায় আমাদের মধ্যে, যে যৌন প্রজনন বলতে স্টুডেন্টদের মধ্যে বা অনেকের মধ্যে যেটা মনে হয় যে যৌন প্রজনন মানে হলে যৌন মানে হলো নারী এবং পুরুষ এদের মধ্যে যৌন মিলন। বিষয়টা এরকম মনে হয় যে যৌন প্রজনন মানে, যদি প্রশ্ন করা হয় উদ্ভিদের কি যৌন প্রজনন আছে, তো অনেকেই দ্বিধায় পড়ে যায়, বলে যে আরে উদ্ভিদের মধ্যে আবার যৌন প্রজনন কিভাবে আসবে, উদ্ভিদের কি আবার যৌন প্রজনন আছে নাকি? মানে তখন মাথায় মনে হয় যে চিন্তা করে উদ্ভিদ আবার এদের কি আবার যৌন মিলন আছে নাকি। যৌন প্রজনন মানে যৌন মিলন না, বুঝার বিষয়টা। যৌন প্রজনন মানে যৌন মিলন না, মেলামেশা না, সহবাস না। যৌন মিলন হলো, যৌন প্রজনন হলো শুক্রাণু আর ডিম্বাণুর মধ্যে মিলন, নারী আর পুরুষের মধ্যে মিলন না, উদ্ভিদের সাথে উদ্ভিদের মিলন না। যখন জিজ্ঞাসা করা হয় উদ্ভিদের কি যৌন প্রজনন হয়, অনেকেই উত্তর দেয় না, উদ্ভিদের যৌন প্রজনন হয় না। আসলে বিষয়টা মিলনের ব্যাপার না, উদ্ভিদে উদ্ভিদে মিলন না, প্রাণী প্রাণী মিলন না, বরং যৌন প্রজনন মানে হলো শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের মাধ্যমে নতুন জীবের সৃষ্টি। এটা হলো যৌন প্রজনন। দুই প্রকার বিপরীতধর্মী জনন কোষের মিলনের মাধ্যমে নতুন জীবের সৃষ্টি, এটা হলো যৌন প্রজনন। এখন তোমরা নিশ্চয়ই জানবে যে একটা প্রাণী, যে কোনো প্রাণীর শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হয়, জাইগোট তৈরি হয়, সেই জাইগোট থেকে নতুন প্রাণীর সৃষ্টি হয়। তাহলে উদ্ভিদের মধ্যেও আছে, উদ্ভিদেরও শুক্রাণু আছে, উদ্ভিদেরও ডিম্বাণু আছে। তাহলে উদ্ভিদের শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের মাধ্যমে নতুন উদ্ভিদ সৃষ্টি হবে। তাহলে উদ্ভিদেরও যৌন প্রজনন আছে, শৈবালের তারও যৌন প্রজনন আছে। তাহলে যৌন প্রজনন হওয়ার জন্য কি দরকার? যৌন প্রজনন হওয়ার জন্য যৌন মিলনের দরকার নাই, বরং দরকার হইল শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন। কথা কি বুঝতে পেরেছ? যৌন প্রজনন মানে জনন কোষ, দুই প্রকার বিপরীতধর্মী জনন কোষের মিলনের মাধ্যমে নতুন জীবের সৃষ্টি, এটা হলো যৌন প্রজনন। তাহলে অযৌন কোনটা হবে? অযৌন কোনটা হবে? অযৌন হবে সেটাই যেখানে এই দুই প্রকার জনন কোষের মিলন হবে না, মিলন ছাড়াই নতুন বংশধর সৃষ্টি হবে। তো যদি প্রশ্ন করা হয় যে এটা কি আবার জীবজগতে হয় নাকি, শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয় না অথচ নতুন বংশধর সৃষ্টি হয়ে যায়? হ্যাঁ, জীবজগতে এমন আছে যেখানে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয় না কিন্তু নতুন বংশধর সৃষ্টি হয়। কিভাবে? যে কোনো জীব তার সংখ্যাকে বৃদ্ধি করে, যদি সেখানে শুক্রাণু ডিম্বাণু মিলন না থাকে কিন্তু সংখ্যাকে বৃদ্ধি করা হয়, সংখ্যা বৃদ্ধি পায়, তাহলে সেটাই অযৌন প্রজনন। উদাহরণ দেখো, তুমি একটা এমিবা, তুমি জানো যে একটা এমিবা এককোষী, তাহলে এমিবা এককোষী, প্যারামেসিয়াম এককোষী, ইউগ্লেনা এককোষী, তারপরে তোমাদের এককোষী জীবের যতগুলো নাম আছে, প্রোটোজোয়া যে নামটা তোমরা জানো, যাদেরকে এককোষী প্রাণী বলা হয়, এরা সবাই এককোষী। তারপরে প্রোটিস্টা জগতের মধ্যে যে সমস্ত এককোষী শৈবাল আছে, এরা সবাই এককোষী। এখন মনে করো যে ওই জীবটার দেহের মধ্যে কোষই একটা, মনে করো এটা একটা এমিবা, এটা দেহের মধ্যে কোষই একটা। তো কোষ যদি একটা হয় তাহলে তার শুক্রাণুই কোত্থেকে আসবে, ডিম্বাণুই বা কোত্থেকে আসবে? তার দেহে তো কোষই একটা। তাহলে এই একটা এমিবা এখন যদি
কোষ বিভাজন করে, একটা কোষ থেকে এখন যদি বিভাজনের মাধ্যমে দুইটা কোষ তৈরি হয়, একটা অ্যামিবার থেকে যদি দুইটা অ্যামিবার তৈরি হয়, তাহলে আমরা এটাকে কি প্রজনন বলতে পারবো না? যে এখানে তো অ্যামিবার সংখ্যা বৃদ্ধি পেল, একটা প্যারামেসিয়াম থেকে দুইটা প্যারামেসিয়াম তৈরি হলো, একটা ইউগ্লানা থেকে দুইটা ইউগ্লানা তৈরি হলো, তাহলে আমরা কি বলবো? এটাকে অবশ্যই প্রজনন বলবো। কিন্তু এই যে প্রজনন, যেখানে জীব তার সংখ্যাকে বৃদ্ধি করতেছে, কিন্তু সেখানে শুক্রাণু ডিম্বাণুর কোনো ব্যবহার নাই, শুক্রাণু ডিম্বাণুর কোনো ব্যবহার নাই, শুধুমাত্র কোষ বিভাজন হইল তো সে তার সংখ্যাকে বৃদ্ধি করে ফেললো। এই যে প্রজনন, এই প্রজননের মধ্যে জীব কিন্তু এই শুক্রাণু এবং ডিম্বাণুকে ব্যবহার করে নাই, তাহলে এটাও অযৌন প্রজনন। এটা কি? এটাও অযৌন প্রজনন। আবার কিছু জীব আছে, তোমাদের জানা দরকার, যে সেখানে শুক্রাণু ডিম্বাণু তৈরি হয় না, তৈরি হয় স্পোর। কি তৈরি হয়? স্পোর তৈরি হয়। এখন মনে করো এটাকে আমরা স্পোর হিসাবে যদি বলি, যে একটা স্পোর তৈরি করলো, কোনো জীব একটা স্পোর তৈরি করলো, যে এটা একটা স্পোর, এটা হ্যাপ্লয়েড, আমরা জানি স্পোর হলো হ্যাপ্লয়েড। এখন এই হ্যাপ্লয়েড স্পোর, এই স্পোরটা তৈরি হলো একটা জীবের দেহের মধ্যে। এখন এই স্পোরটা পরিবেশে যেখানে যে পড়লো, যেখানে গিয়ে পড়লো, সেখান থেকে নতুন একটা জীব তৈরি হলো। এখন স্পোর যে যেখানে গিয়ে একটা নতুন জীব তৈরি করলো, এখানে কি শুক্রাণু ডিম্বাণুর ব্যবহার হয়েছে? তো এখানেও তো শুক্রাণু ডিম্বাণুর ব্যবহার হয় নাই। তাহলে আমরা কি এই স্পোরের মাধ্যমে যে নতুন জীবটা তৈরি হলো, সেটাকে আমরা কি যৌন বলবো না অযৌন বলবো? তো এটাও তো অযৌন। তাহলে স্পোরের মাধ্যমে সংখ্যা বৃদ্ধি, এটাও অযৌন প্রজনন। কেন? কারণ এখানে স্পোর থেকে যে নতুন জীব তৈরি হলো, সেখানেও শুক্রাণু ডিম্বাণুর ব্যবহার হয় নাই, বা বিপরীতধর্মী জনন কোষের ব্যবহার হয় নাই। খেয়াল করতে হবে বিষয়টা। যৌন মানে হলো, যৌন প্রজনন মানে হলো শুক্রাণু ডিম্বাণুর সাহায্যে সংখ্যা বৃদ্ধি, জীবের সংখ্যা বৃদ্ধি, নিজের অনুরূপ বংশধর সৃষ্টি, সেটা হলো যৌন। আর শুক্রাণু ডিম্বাণুর মিলন ছাড়াই যতগুলো হবে সবগুলো অযৌন। এর মধ্যে এক নম্বর হইল স্পোরের মাধ্যমে বংশবিস্তার, স্পোরের মাধ্যমে, এটা অযৌন। আর একটা অযৌন হলো জীব তার দেহটাকে ব্যবহার কইরাই তার সংখ্যাকে বৃদ্ধি করে। কিরকম? সেটা হলো, তোমরা দেখেছ যে অনেকগুলো গাছ আছে, অনেকগুলো উদ্ভিদ আছে, যেই উদ্ভিদ তার দেহের বিভিন্ন অঙ্গের সাহায্যে প্রজনন করে। কেমন? যেমন কোনো উদ্ভিদ তার গাছের থেকে, গাছের গোড়া দিয়ে দেখা যায় নতুন চারা বের হয়। তোমরা দেখেছো যে কলা গাছের গোড়া দিয়ে, তার গোড়ার থেকে একটু আশেপাশে নতুন নতুন চারা উঠতেছে। বাঁশ গাছে তোমরা দেখেছো যে গোড়া দিয়ে, বাঁশ গাছের গোড়া থেকে নতুন চারা উঠতেছে। এই যে বাঁশ গাছের গোড়া দিয়ে নতুন চারা উঠলো, কলা গাছের গোড়া দিয়ে নতুন নতুন চারা উঠতেছে। আচ্ছা, এখানে কি শুক্রাণু ডিম্বাণুর কোনো মিলন আছে? নাই। তাহলে বাঁশ গাছের গোড়া দিয়ে নতুন বাঁশের চারা হওয়া, কলা গাছের গোড়া দিয়ে নতুন কলা চারা হওয়া, এইগুলো নিশ্চয়ই অযৌন প্রজনন। নিশ্চয়ই এটা বুঝতে পেরেছ, অযৌন প্রজনন। অযৌন প্রজনন কিভাবে? কারণ এখানে শুক্রাণু ডিম্বাণুর ব্যবহার হয় নাই। তোমরা দেখেছো এই কথাটা, যে একটা আলু গাছের যখন আলুর চাষ হয়, জমিতে যখন আলুর চাষ হয়, আলু কেটে ছোট ছোট টুকরা করে জমিতে রোপণ করা হয়, সেখানে আলুর থেকে চারা উঠতেছে। আচ্ছা, এই যে আলুর থেকে চারা উঠলো, এখানে কি শুক্রাণু ডিম্বাণুর ব্যবহার হয়েছে? হয় নাই। তোমরা দেখেছো এইরকম ভাবে অন্যান্য অনেকগুলো উদ্ভিদ আছে। তোমরা দেখেছো যে পাথরকুচি পাতা, উদাহরণ হিসাবে পাথরকুচি পাতা যদি কোনো জায়গায় মাটিতে ফেলে রাখা হয়, তো পাতার থেকে এখানে নতুন উদ্ভিদ জন্মায়। এখন এই যে পাতার থেকে উদ্ভিদ জন্মাইলো, কোনো উদ্ভিদের কাণ্ড থেকে নতুন উদ্ভিদ জন্মাইলো, কোনো উদ্ভিদের মূল থেকে নতুন উদ্ভিদ জন্মাইলো। তোমরা জানো এই গোলালু, যেটা উদাহরণ আমি তো মাত্র বলেছি। এখন এইখানে কোনো জায়গার মধ্যে, কোনোটার মধ্যেই শুক্রাণু ডিম্বাণুর ব্যবহার নাই। তাহলে এই সবগুলো কিন্তু অযৌন প্রজনন, এগুলো প্রাকৃতিক। কিন্তু কৃত্রিমভাবেও তোমরা জানো যে অনেক অঙ্গজ প্রজনন আছে কৃত্রিমভাবে। কেমন? যে একটা গাছের ডালটাকে তুমি কেটে নিয়ে গেলা, গাছটার ডাল কেটে নিয়ে আরেক জায়গায় মাটির মধ্যে তুমি রোপণ করে দিলা। দেখা গেল সেই গাছের ডালটা লাগানো হয়েছে, কিছুদিনের মধ্যেই যে ডালের গোড়ার মধ্যে নতুন করে মূল গজাইতেছে, সেই চারাটা একটা নতুন উদ্ভিদে পরিণত হইতেছে, একবারে তাজা নতুন উদ্ভিদ হয়ে গেল। তা এইখানে
গাছের ডাল কেটে নিয়ে এটা করা হইলো, তো এখানে এই যে কলম করা হইলো, এই কলমের মধ্যে কি শুক্রাণু ডিম্বাণুর কোনো ব্যবহার আছে? নাই। তাহলে কিছু আছে প্রাকৃতিক অঙ্গজ প্রজনন, কিছু আছে কৃত্রিম অঙ্গজ প্রজনন। এই টোটাল অঙ্গজ প্রজননটা দেহের, উদ্ভিদের দেহের বিভিন্ন অঙ্গের ব্যবহারের মাধ্যমে যে প্রজননটা, নিশ্চয়ই এটা একটা অযৌন প্রজনন। কারণ উদ্ভিদের অঙ্গকে যখন ব্যবহার করা হয়, তো সেই অঙ্গ থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়, অর্থাৎ তার সংখ্যা বৃদ্ধি হয়, উদ্ভিদের প্রজনন হয়, কিন্তু এখানে শুক্রাণু ডিম্বাণুর কোনো ব্যবহার হয় না। তাহলে এটাও অযৌন প্রজনন। তাহলে অযৌন প্রজনন হওয়ার জন্য কোন কোষ বিভাজনের প্রয়োজন হয়? তোমরা তো বুঝতে পারতেছ যে এই ক্ষেত্রে শুধুমাত্র মাইটোসিসের ব্যবহার হয়। অযৌন প্রজনন অঙ্গজ প্রজননের বেলায়, অযৌন প্রজনন অঙ্গজ প্রজননের বেলায় শুধুমাত্র মাইটোসিস ব্যবহার হয়। তুমি উদ্ভিদের দেহের একটা অংশকে কেটে নিয়ে ব্যবহার করলা, একটা ডাল কেটে নিয়ে ব্যবহার করলা, ডালের মধ্যে মূল সৃষ্টি হইল এবং সেটা একটা উদ্ভিদে পরিণত হইল। তো এখানে তো শুধুমাত্র মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমেই মূল সৃষ্টি এবং ডালটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে নতুন একটা উদ্ভিদে পরিণত হইল, এখানে শুধু মাইটোসিস হয়েছে। কিন্তু আর একটা জায়গায় আমাদের লক্ষণীয় বিষয় যে কোষ বিভাজন মায়োসিস বা মিওসিসটা প্রজননে কোথায় ব্যবহৃত হয়? লক্ষণীয় বিষয় যে এই যে শুক্রাণু এবং ডিম্বাণু, এরা যে জীবের দেহের মধ্যে তৈরি হয়, আমাদের দেহে যে তৈরি হয়, প্রাণীর দেহে যে তৈরি হয়, যে পুরুষ প্রাণীর দেহে যখন শুক্রাণুটা তৈরি হয়, তো সেখানে এই শুক্রাণুটা তৈরি হওয়ার সময় এই শুক্রাণু মাতৃকোষ, এই ডিপ্লয়েড শুক্রাণু মাতৃকোষ থেকে হ্যাপ্লয়েড শুক্রাণু যখন তৈরি হয়, তখনই কিন্তু মায়োসিস কোষ বিভাজন সম্পন্ন হয়। মায়োসিস বা মিওসিস, এই কোষ বিভাজনটা উদ্ভিদের এবং প্রাণী উভয়ের দেহেই সম্পন্ন হয়। বুঝতে হবে বিষয়টা যে উদ্ভিদের এবং প্রাণীর ক্ষেত্রে ডিপ্লয়েড কোষ থেকে হ্যাপ্লয়েড কোষ যখন যেখানে সৃষ্টির প্রয়োজন হয়, সেখানেই মিওসিস হয়। তাহলে প্রাণীর শুক্রাশয়ে এই শুক্রাণু মাতৃকোষ থেকে, এই ডিপ্লয়েড শুক্রাণু মাতৃকোষ থেকে মিওসিস প্রক্রিয়ায় হ্যাপ্লয়েড শুক্রাণু উৎপন্ন হয়। কারণ আমরা জানি মিওসিস কাকে বলে। মিওসিস তো ওই কোষ বিভাজন যেখানে একটি মাতৃকোষ বিভাজিত হয়ে 4টি অপত্য কোষ সৃষ্টি হয় এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। তোমরা জানো যে আমাদের ক্রোমোজোম সংখ্যা হলো 46। এখন যে শুক্রাণুগুলো উৎপন্ন হয়, সেই শুক্রাণুর মধ্যে কিন্তু ক্রোমোজোম থাকে 23টা। কি হলো? 46-এর অর্ধেক 23। খেয়াল করছো বিষয়টা? তাহলে এই যে শুক্রাণুটা, এখানে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে। তাহলে ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা 46 থেকে হ্যাপ্লয়েড অর্ধেক হয়ে যাওয়া, এটা তো মিওসিস। তাহলে প্রজননের ক্ষেত্রে মাইটোসিস এবং মিওসিস দুইটা কোষ বিভাজনের প্রয়োজন হয়। মিওসিসটা কখন প্রয়োজন হয়? এই জনন কোষ, হ্যাপ্লয়েড জনন কোষ সৃষ্টির সময় এই ডিপ্লয়েড জনন মাতৃকোষ থেকে হ্যাপ্লয়েড জনন কোষ সৃষ্টির জন্য মিওসিসটাকে দরকার হয়। আবার ডিম্বাণুর বেলায় আসো, মহিলাদের ডিম্বাশয়ের মধ্যে সেখানে যে ডিম্বাণু তৈরি হয়, তো সেখানেও কিন্তু ক্রোমোজোম সংখ্যা 23 হয় ডিম্বাণুর মধ্যে, কিন্তু ডিম্বাণু মাতৃকোষ যেটা, সেটা কিন্তু 46। তাহলে সেই ডিপ্লয়েড ডিম্বাণু মাতৃকোষ থেকে যে হ্যাপ্লয়েড ডিম্বাণু তৈরি হয়, এখানেও কিন্তু মিওসিস সম্পন্ন হয়। তাহলে মিওসিসের ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, শুক্রাণুর মধ্যে হয় অর্ধেক, ডিম্বাণুর মধ্যেও হয় অর্ধেক। এইবার এই মিওসিসের ফলে উৎপন্ন জনন কোষ, শুক্রাণু এবং ডিম্বাণু, এরা যখন মিলিত হয়, তৈরি হয় জাইগোট। এই 23 এবং 23 আবার একত্রিত হয়ে এই জাইগোটের মধ্যে আবার 46 চলে আসে এবং এই 46 যখন আবার এখন কি করবে? বিভাজন করবে। কোন বিভাজন করবে? এবার মাইটোসিস করবে। এখন আর মিওসিস করবে না, এখন মাইটোসিস প্রক্রিয়ায় এই জাইগোটটা বিভাজিত হবে এবং একটা প্রাণী দেহ বা একটা মানুষের দেহ তৈরি হবে। তখন মাইটোসিস প্রক্রিয়া সেটা তৈরি হবে। আর মিওসিসটা কখন হবে? এই জনন কোষ তৈরির সময়। জনন কোষ তৈরির সময়, শুক্রাণু ডিম্বাণু তৈরির জন্য, হ্যাপ্লয়েড জনন কোষ তৈরির জন্য মিওসিসটা হবে। এরপর এরা যখন মিলিত হয়ে জাইগোটটা হয়ে যাবে, এরপর আবার জাইগোট মাইটোসিস প্রক্রিয়া বিভাজিত হয়ে আমাদের দেহকে তৈরি করবে। আর মিওসিসটা কোথায় হয়? আর একটা জায়গায়, এই যে দেখতেছি আমরা স্পোর, যেটাকে আমরা বলেছি স্পোর, এবং স্পোরকে বলেছি হ্যাপ্লয়েড। এখন এই স্পোরটা তৈরি হয় যে অঙ্গের মধ্যে, তার নাম স্পোরাঞ্জিয়াম।
তোমরা জানো স্পোর যে অঙ্গে তৈরি হয় তার নাম স্পোরাঞ্জিয়াম। তোমরা জেনেছ যে উদ্ভিদের দুই ধরনের স্পোর আছে, সপুষ্পক উদ্ভিদের মধ্যে দুই ধরনের স্পোর আছে, একটা মাইক্রোস্পোর আর একটা মেগাস্পোর। মাইক্রোস্পোর হইল পরাগরেণু, মেগাস্পোর হলো স্ত্রীরেণু। এই মাইক্রোস্পোর বা মেগাস্পোর যে তৈরি হলো, এই মাইক্রোস্পোর তৈরি হওয়ার সময় অর্থাৎ পরাগরেণু তৈরি হওয়ার সময় যে পরাগ মাতৃকোষ ছিল, পরাগ মাতৃকোষ ডিপ্লয়েড, পরাগরেণুর পরাগ থলির ভিতরে এই ডিপ্লয়েড পরাগ মাতৃকোষ মায়োসিস প্রক্রিয়ায় হ্যাপ্লয়েড পরাগ রেণু উৎপন্ন করে। একদম ক্লিয়ার কথা মনে রাখতে হবে তোমাদেরকে, যে তোমরা জানবা এই কথা যে উদ্ভিদ সে তো ডিপ্লয়েড, সপুষ্পক উদ্ভিদটা ডিপ্লয়েড, তাহলে উদ্ভিদের পুরা দেহটা ডিপ্লয়েড, উদ্ভিদের ফুলটা ডিপ্লয়েড, পরাগ ধানীটাও ডিপ্লয়েড, পরাগ থলিটাও ডিপ্লয়েড, এবং সেই পরাগ থলির ভিতরে পরাগ মাতৃকোষটা সেটাও ডিপ্লয়েড। এই সেই পরাগ মাতৃকোষ থেকে মিওসিস প্রক্রিয়ায় এই পরাগ রেণু উৎপন্ন হয়। কথা ক্লিয়ার হয়ে গেছে? তাহলে পরাগ ধানীর পরাগ থলির ভিতরে পরাগ মাতৃকোষ থেকে মিওসিস প্রক্রিয়ায় পরাগ রেণু উৎপন্ন হয়। তাহলে উদ্ভিদের দেহের মধ্যে পরাগ রেণু উৎপন্ন হয় মিওসিস প্রক্রিয়ায়, আর প্রাণীর দেহের মধ্যে শুক্রাশয়ের মধ্যে শুক্রাণু এবং ডিম্বাশয়ের মধ্যে ডিম্বাণু উৎপন্ন হয় মিওসিস প্রক্রিয়ায়। এরপরে যখন জাইগোট হয়ে যায়, তখন সেই জাইগোট আবার মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে প্রাণীর দেহকে তৈরি করে। জাইগোট থেকে উদ্ভিদ তৈরি হয়, তাও মাইটোসিস প্রক্রিয়া বিভাজিত হয়েই সেটা তৈরি হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো। আর একটা কথা আজকের আলোচনার মধ্যে আছে, সেটা হলো সহবাসী উদ্ভিদ। সহবাসী উদ্ভিদ কাকে বলে? এই যে শুক্রাণু, ডিম্বাণু, এরা তো জনন কোষ। এরা কি কোষ? জনন কোষ। তাহলে এই শুক্রাণু এবং ডিম্বাণু এই দুই প্রকার জনন কোষ যখন একই দেহে উৎপন্ন হয়, একই জীবের দেহের মধ্যে যদি এই দুই প্রকার জনন কোষ উৎপন্ন হয়, তাহলে সেটাকে বলা হয় সহবাসী। কি বলা হয়? সহবাসী। দেখো এই শব্দটাকে ব্যবহার করেছে এইভাবে, এই শব্দটাকে দিয়েছে মনোসিয়াস, মনোসিয়াস, মনোসিয়াস শব্দটাকে ব্যবহার করেছে সহবাসীর জন্য। এখন এই মনোসিয়াস অর্থ সহবাসী, এটার মনো মানে তো এক, মনোসিয়াস সহবাসী কিভাবে হলো? এই জন্য হয়েছে মনোসিয়াস সহবাসী যে এই মনো যে এক, তার মানে একই দেহের মধ্যে দুই প্রকার জনন কোষ উৎপন্ন হয়, একই দেহে দুই প্রকার জনন কোষ উৎপন্ন হয়, এই জন্য এটা মনোসিয়াস। তাহলে সহবাসী উদ্ভিদ কারা? যে সকল উদ্ভিদের দেহে একই দেহের মধ্যে দুই প্রকার জনন কোষ উৎপন্ন হয়। তোমরা নিশ্চয়ই জানো যে একটা জবা ফুলের কথা যদি তুমি বলো, তোমরা নিশ্চয়ই এতদিনে জবা ফুল সম্পর্কে জেনেছ যে জবা ফুলের মধ্যে পুংস্তবকও আছে, স্ত্রীস্তবকও আছে। তাহলে জবা ফুলের মধ্যে যদি পুংস্তবক এবং স্ত্রীস্তবক থাকে, তাহলে আমরা বলতে পারি যে জবা উদ্ভিদটার মধ্যে, জবা উদ্ভিদের একই দেহের মধ্যে পুংজনন কোষ এবং স্ত্রীজনন কোষ উৎপন্ন হইতেছে, একই দেহে হইতেছে। তাহলে জবাকে আমরা সহবাসী বলতে পারি। তাহলে একই দেহে উভয় ধরনের জনন কোষ বা দুই ধরনের জনন কোষ উৎপন্ন হলে সেই উদ্ভিদটা হলো সহবাসী উদ্ভিদ। আর যদি দুই প্রকার জনন কোষ ভিন্ন ভিন্ন দেহে উৎপন্ন হয়, তাহলে সেটা হবে ভিন্নবাসী, সেটা হলো ডায়াসিয়াস। তাহলে DIECIOUS, এটা হলো ডায়াসিয়াস। তাহলে ডাই মানে দুই, তাহলে এখানে ডায়াসিয়াস ভিন্নবাসী কিভাবে হলো? এখানে দুই দেহ, দুইটা উদ্ভিদের একই প্রজাতির দুইটা উদ্ভিদের দেহে জনন কোষ উৎপন্ন হবে। তোমরা এই তাল গাছ নিশ্চয়ই দেখেছ। তাল গাছের মধ্যে পুরুষ উদ্ভিদ যেগুলো, সেগুলোর মধ্যে শুধু পুরুষ ফুল হয়, মানে সেই ফুলের মধ্যে শুধু পুংস্তবক থাকে। আবার স্ত্রী উদ্ভিদ, সেটার মধ্যে শুধু স্ত্রীস্তবক থাকে, স্ত্রী ফুল, এগুলো শুধু স্ত্রীস্তবক থাকে। তাহলে কি বোঝা গেল? যে তাল গাছের এই পুরুষ ফুল স্ত্রী ফুল আলাদা আলাদা দেহে উৎপন্ন হয়। তাহলে পুংস্তবক স্ত্রীস্তবক আলাদা দেহে। তাহলে তাল গাছের মধ্যে কি বৈশিষ্ট্য পাওয়া গেল?
দুই দেহে দুই স্তবক বা দুই দেহে দুই ধরনের জনন কোষ উৎপন্ন হয়, এই জন্য এটা হলো ভিন্নবাসী বা ডায়েসিয়াস। ভিন্নবাসী বা ডায়েসিয়াস। তাহলে দুই প্রকার জনন কোষ যদি একই দেহে উৎপন্ন হয় তাহলে সেটা হলো সহবাসী বা মনোসিয়াস, আর দুই ধরনের জনন কোষ ভিন্ন ভিন্ন দেহে উৎপন্ন হলে সেটা হলো ভিন্নবাসী বা ডায়েসিয়াস।